In this class, I am going to discuss about the last topic of vector algebra, and that is vector multiplication. Now, if two scalars are multiplied, the product is also a scalar. That quantity should not have any direction because its sources, the two sources do not have any direction. So it also does not have any direction. Like this one, a numerical value into another numerical value is equal to the product, which is definitely a scalar because it has no direction. If out of the two, one is vector, the other one is a scalar which is multiplied to that vector, the product is a vector. Suppose this is a vector P. Its length is like this. Anything, any length it has. When we multiply this by 4 times, 1, 2, 3, 4, 4 times, its length is increased by 4 times, but its direction remains same, and it definitely has a direction which is exactly same as the previous vector. So it is 4 times the P vector, and the whole thing, this one, this whole thing is a new vector. You can call it Q or Z or anything. Z is equal to, Z vector is equal to 4 times P vector. So when a vector is multiplied by a scalar quantity, the result is another vector which is that times longer or greater of the previous vector, and its direction is same. But when two vectors are multiplied, it produces a funny thing. It produces another vector, and I am currently cannot describe this one like this, previous examples. Now to explain this, let me show you a demonstration. Like, suppose you see that this is a screw and a nut. When, and this is a screwdriver, and when the screwdriver is fixed to its top and the two fingers starts rotating the driver, and you also have to see this edge, this last edge of the screw. You must see the forward movement of the top, last end of the screw. So you have to observe two points, the last end of the screw and these two fingers. These two observations are enough for being understood the whole thing. When you rotate your fingertips like this one, the last end of the screw moves forward. Now the movement of these two fingers is like this.
this. That means this fingertip applies one force, this fingertip applies another force, but the two forces, the directions of two forces are opposite. When this finger moves this way, this finger moves that way. So these two forces simultaneously act in this plane. Let me show you with my the other palm this way. So the plane of these two fingers is this plane. So the combination of these two forces is what is the effect which shows the last end of the screw, and the movement of the end of the screw is this way. So it has another new direction. It is not directed to the direction of the forces. আমি এই দুটো ফিঙ্গার টিপকে যে ডিরেকশনে মুভ করাচ্ছি, লাস্ট এন্ড অফ দ্য স্ক্রু কিন্তু সেই ডিরেকশনে যাচ্ছে না। লাস্ট এন্ড অফ দ্য স্ক্রু যে ডিরেকশনে যাচ্ছে, দ্যাট ডিরেকশন লাইজ ইন অ্যানাদার প্লেন, দিস প্লেন। এইভাবে মুভ করছে স্ক্রুয়ের লাস্ট এন্ডটা, এই প্লেনে মুভ করছে। তো স্ক্রুয়ের যে প্লেন, স্ক্রুয়ের মুভমেন্টের যে প্লেন, দিস ইজ দিস ওয়ান, আর ফোর্সের যে প্লেন দিস ওয়ান। সো দিস টু প্লেনস, দিস প্লেন অ্যান্ড দিস প্লেন আর মিউচুয়ালি পারপেন্ডিকুলার। দ্য ফোর্সেস প্লেন ইজ দিস অ্যান্ড দ্য মুভমেন্টস প্লেন ইজ দিস, দিস টু প্লেনস আর মিউচুয়ালি পারপেন্ডিকুলার। দ্যাট মিন্স হোয়েন উই অ্যাপ্লাইজ দোজ টু ফোর্সেস বাই আওয়ার ফিঙ্গার টিপ, like this one and this one, then the screw end moves this way. Suppose this is the screw, this is the screw, and when you apply force like this, এইভাবে rotate করছি আমরা screwটাকে, তো স্ক্রুয়ের এন্ডটা কোন দিকে মুভ করছে, এই দিকে মুভ করছে। সো দিস প্লেন ইজ দ্য প্লেন অফ দ্য ফোর্স অ্যান্ড দিস প্লেন ইজ দ্য প্লেন অফ দ্য এফেক্ট। এদের এই দুটো ফোর্সের যে এফেক্ট তৈরি হচ্ছে, সেই এফেক্টটা কিন্তু অ্যানাদার প্লেনে লাই করছে, অ্যানাদার নিউ ডিরেকশন শো করছে। দিস ডিরেকশন আর ফোর্সের ডিরেকশন কিন্তু ডিফারেন্ট। So when two vectors are combined in the operation of multiplication, that will produce another vector, because this has a new direction. Since it has a direction, so it is a vector. To amra jodi etake symbolically represent kori, এইটাকে প্রথমে যদি রিপ্রেজেন্ট দিস ওয়ান, এটাকে যদি ফার্স্ট রিপ্রেজেন্ট করি স্কেলার প্রোডাক্ট, নাও দ্য ভেক্টর মাল্টিপ্লিকেশন অর ভেক্টর প্রোডাক্টস, ভেক্টর প্রোডাক্টস আর অফ টু টাইপস, ওয়ান ইজ কল্ড স্কেলার অর ডট প্রোডাক্ট, দ্য আদার ওয়ান ইজ vector or cross product. So when you see this one, this means it will produce a scalar. Its result is a scalar. So this is dot product or scalar product. And when you see like this, then the product is another vector which has a new direction, যেটা আমরা প্রিভিয়াস ডেমনস্ট্রেশনে দেখলাম।
দুটো ফোর্স অ্যাক্ট করছে, তার জন্য যে এফেক্টটা তৈরি হচ্ছে মুভমেন্ট অফ দ্য স্ক্রু এন্ড, দ্যাট ইজ আ নিউ ভেক্টর বিকজ দ্যাট শোজ আ নিউ ডিরেকশন, দ্যাট হ্যাজ আ নিউ ডিরেকশন। তো এই দুটো প্রোডাক্টকে আমরা আলটিমেটলি রিপ্রেজেন্ট করব কি করে? রিপ্রেজেন্ট করার কায়দা হচ্ছে যখন ডট প্রোডাক্ট হবে তার রেজাল্ট হবে দুটো ভেক্টরের যে ইন্ডিভিজুয়াল ম্যাগনিচিউড আছে তাদের প্রোডাক্ট, এ এর একটা ম্যাগনিচিউড থাকবে, বি এর একটা ম্যাগনিচিউড থাকবে, এ এর একটা ম্যাগনিচিউড থাকবে, বি এর একটা ম্যাগনিচিউড থাকবে, সেই ম্যাগনিচিউড দুটোকে মাল্টিপ্লাই করতে হবে, অ্যান্ড দেন সেই ভেক্টর দুটো যে অ্যাঙ্গেলে অ্যাক্ট করছে, সাপোজ দিস ইজ আ প্লেন, এদিকে একটা ফোর্স অ্যাপ্লাই করা হবে, একটা অবজেক্ট আছে, একটা ফোর্স অ্যাপ্লাই করা হলো, ফোর্স ইজ আ ভেক্টর, এই পার্টিকেলটা সঙ্গে সঙ্গে এদিকে ডিসপ্লেসড হলো, ডিসপ্লেসমেন্ট ইজ অ্যানাদার ভেক্টর। সো সাম ওয়ার্ক হ্যাজ বিন ডান, আমরা জুনিয়র ক্লাসে করে এসেছি যে হোয়েন এনি ফোর্স অ্যাক্টস অন আ পার্টিকেল অ্যান্ড ইফ দ্য পার্টিকেল ডিসপ্লেসেস then it does some work and that work is equal to the product of the two. Here force is a vector, displacement is another vector, but the product is something which has no direction and the product lies in the very plane, same plane like one. Amra ekta football ground ete when someone just push the football, গ্রাউন্ডে একটা ফুটবল আছে তাকে পুশ করা হলো, ফুটবলটা মুভ করলো, ফোর্স ডিসপ্লেসমেন্ট দুটোই যে একই প্লেনে হয়েছে এবং ওয়ার্ক ডানটাও সেম গ্রাউন্ডেই হবে, সেম প্লেনেই হবে। সো ইট ইজ আ স্কেলার হুইচ হ্যাজ নো নিউ ডিরেকশন, নো নিউ প্লেন, দিস ইজ কল্ড স্কেলার প্রোডাক্ট অ্যান্ড হুজ ভ্যালু ইজ দ্য ইন্ডিভিজুয়াল ভ্যালুজ অফ এ অ্যান্ড বি, দ্য টু ভেক্টরস অ্যান্ড cosine of the angle between them. সেই দুটো ভেক্টরের মাঝখানে যে অ্যাঙ্গেল, তারা যে অ্যাঙ্গেলে একে অন্য সঙ্গে অ্যাড করছে সেই অ্যাঙ্গেলের কোসাইন, এইটা হচ্ছে এই ভেক্টরটার প্রোডাক্টের মানে স্কেলার প্রোডাক্টের ম্যাগনিচিউড। নাও দ্য কোয়েশ্চেন ইজ, আমি কি এখানে এই ম্যাগনিচিউডটা কমপ্লিট করার পর এখানে আর কোনো ইউনিট ভেক্টর লিখবো কি লিখবো না? The answer is no. Unit vector kokhon lekha hoy? Barbar bolechi ami je unit vector comes to show the direction of the given vector. Ekta vector kon direction e act korche seta bojhanor jonno unit vector ashe. Unit vector bolche je kono ekta vector er direction tumi jodi jante chao tahole amay dekho. Ami je direction e act korchi sei direction e given vector ta act korche. Ebong eta ekta vector jehetu er ekta magnitude thakbe. But that magnitude is always one because it cannot change the value of the original vector. সেই জন্য এর ভ্যালু অলওয়েজ ওয়ান হয় আর ডিরেকশন তো থাকবেই। তো প্রশ্ন হচ্ছে এখানে আমি কি কোনো ইউনিট ভেক্টর ইউজ করব? আনসার নো। হোয়াই? বিকজ আমরা এখানে কি লিখেছি? ডট লিখেছি। ডট মানে কি? স্কেলার প্রোডাক্ট। স্কেলার প্রোডাক্ট কাকে বলা হয়েছিল? যখন দুটো ভেক্টর মাল্টিপ্লাই হওয়ার পর প্রোডাক্টটা একটা স্কেলার কোয়ান্টিটি হবে, যেমন একটা এক্সাম্পল ওখানে আমরা দেখলাম ওয়ার্ক ইজ আ স্কেলার কোয়ান্টিটি, যখন দুটো ভেক্টর মাল্টিপ্লাই হওয়ার পর একটা স্কেলার তৈরি করছে, তখন যেহেতু এটা একটা স্কেলার সো ইট শুড নট হ্যাভ এনি ডিরেকশন, সেই জন্য ম্যাগনিচিউড পর্যন্ত লিখেই আমরা থেমে যাব, এটা পুরোটাই এই গোটা জিনিসটাই এর ভ্যালু শুধু, there should not be any direction, সেই জন্য এর পরে কোনো আমরা ইউনিট ভেক্টর ইউজ করব না। বাট ইফ দিস কামস, এ ক্রস বি, দিস ইজ ক্রস প্রোডাক্ট সো ইট ইজ ভেক্টর প্রোডাক্ট, সো দিস প্রোডাক্ট শুড বি অ্যানাদার ভেক্টর হুইচ শুড হ্যাভ its own direction and its own plane.
তাহলে এর কি ভ্যালুটা হবে? এবার আমরা বেসিক্যালি এর আগে যখন রেজলিউশন অফ ভেক্টর করেছিলাম প্রিভিয়াস ভিডিওতে আমরা দেখেছি যে একটা ভেক্টর অবলিকে অ্যাড করলে তাতে আমরা দুটো কম্পোনেন্টে ব্রেক করতে পারি না। ইফ দিস ইজ থিটা দেন ইট ইজ যেটা অ্যাঙ্গেলের অ্যাডজাসেন্ট থাকে দ্যাট কম্পোনেন্ট ইজ আর কস থিটা অ্যান্ড দ্য অ্যারে কম্পোনেন্ট ইজ আর সাইন থিটা। তো এই প্লেনটা যদি আমরা ড্র করি তাহলে এই প্লেনেতেই যেটা থাকবে সেটা কস। তো নতুন প্লেন যদি না তৈরি হয় তাহলে সেটা কস, সো ইট ইজ স্কেলার প্রোডাক্ট। আর যদি ডিফারেন্ট প্লেন তৈরি হয় যেটা আমরা এই স্কুয়ের ক্ষেত্রে দেখেছিলাম, স্কুয়ের ক্ষেত্রে যদি আমরা আরেকবার দেখি তাহলে এই আমরা স্কুয়ের টপেতে স্ক্রু ড্রাইভারটা লাগালাম, তারপর আমরা ফোর্সটা অ্যাপ্লাই করছি, ফোর্সটা অ্যাপ্লাই করছি, এই যে ফিঙ্গার টিপ দুটো ঘুরছে, তার মানে ফিঙ্গার টিপ দুটোর যে রোটেশনাল মুভমেন্ট সেটা এরকম ভাবে হচ্ছে, তার প্লেন হচ্ছে এই প্লেনটা, দিস প্লেন, এই প্লেনে রোটেট করছে, কিন্তু স্ক্রু যে লাস্ট এন্ড আছে সেটার মুভমেন্ট কোন দিকে হচ্ছে, সেটার মুভমেন্ট গ্র্যাজুয়ালি ওপরের দিকে যাচ্ছে, ওপরের দিকে উঠে যাচ্ছে এইভাবে। সো ইট হ্যাজ আ নিউ প্লেন, দ্য এফেক্ট হ্যাজ আ নিউ প্লেন। তাহলে সেটা যদি এর সঙ্গে পারপেন্ডিকুলার হয় তাহলে সাইন আসবে কম্পোনেন্টে। তো প্রিভিয়াসলি যেরকম আমরা লিখেছিলাম সিমিলার ওয়েতেই লিখব, এদের ইন্ডিভিজুয়াল ম্যাগনিচিউডের প্রোডাক্ট হবে, আর কসের বদলে এখানে সাইন আসবে অফ দ্য অ্যাঙ্গেল বিটুইন দিস টু ভেক্টর্স, এরা দুজনে যে অ্যাঙ্গেলে অ্যাড করছে সেই অ্যাঙ্গেলটা এখানে আসবে, তার সাইন আসবে। আমরা এইখানে এতদূর লিখে থেমে গিয়েছিলাম, তারপরে কোনো ইউনিট ভেক্টর লিখিনি, এখানে কিন্তু সেটা করলে চলবে না, বিকজ সিন্স দিস ইজ আ ভেক্টর প্রোডাক্ট, ভেক্টর প্রোডাক্টে কিন্তু একটা নতুন ভেক্টর আছে, তার একটা নিউ ডিরেকশন নিউ প্লেন থাকে, সেই জন্য সেটা বোঝানোর জন্য এক্সট্রা একটা ইউনিট ভেক্টর এর সঙ্গে প্রোডাক্ট ফর্মে আসবে। আমরা জানি ইউনিট ভেক্টরকে শো করতে গেলে একটা স্মল লেটারের স্মল অ্যালফাবেটিক্যাল লেটার ইউজ করে তার মাথায় একটা ক্যাপ সাইন দেওয়া হয়। তাহলে আমরা যদি প্রিভিয়াস এক্সাম্পলটাতে যাই তাহলে এটা যদি দুটো ফোর্স অ্যাড করে এইভাবে, ওকে, এইভাবে যদি দুটো ফোর্স অ্যাড করে তাহলে আমরা ধরে নিচ্ছি এ ভেক্টরটা বি ভেক্টরের দিকে মুভ করছে, এইভাবে মুভ করছে, এবং এই অ্যাঙ্গেলটা হচ্ছে থিটা, এটা বি এর দিকে মুভ করছে। কেন এটা বললাম, কারণ আমরা এখানে কিভাবে দেখিয়েছিলাম, এইভাবে দেখিয়েছিলাম, এই তার মানে এই ফিঙ্গার ওই ফিঙ্গারের দিকে যাওয়ার চেষ্টা করছে, এখন ওই ফিঙ্গারটাও ঘুরে যাচ্ছে কিন্তু এ চেষ্টা তো করছে ওই দিকে যাওয়ার, তার মানে যেদিকে থাম্বটা আছে ইন্ডেক্স ফিঙ্গার কিন্তু সেই দিকে যাওয়ার চেষ্টা করছে, এইভাবে থাম্বের দিকে যাওয়ার চেষ্টা করছে। তো তার মানে আমরা যদি ধরে নিই যে এ বি এর দিকে মুভ করার চেষ্টা করছে তাহলে তার এফেক্ট কি হয়েছিল, স্ক্রুটা কিভাবে উঠেছিল, উপরের দিকে উঠেছিল, তাহলে স্ক্রু এইভাবে উঠবে, তাহলে এই এফেক্টটা কি হচ্ছে, অ্যানাদার নিউ ভেক্টর যেটা এদের এই মুভমেন্টের জন্য যে এফেক্ট তৈরি হয়েছে দ্যাট এফেক্ট। সো দিস ভেক্টর ইজ কল্ড এ ক্রস বি অ্যান্ড ইট শুড হ্যাভ নিউ ডিরেকশন, আমরা দেখতেই পাচ্ছি নতুন ডিরেকশনে এর বা এর ডিরেকশন কোনটা বা এর কোন এরা যে প্লেনে লাই করছে সেই প্লেনেতেও এ নেই, এ সম্পূর্ণ ডিফারেন্ট একটা প্লেনে আছে, পারপেন্ডিকুলার প্লেনে আছে। তাহলে এর একটা ডিরেকশন এর একটা প্লেন আছে, তার মানে এর নিজের একটা ইউনিট ভেক্টর থাকবে, একে এক্সপ্রেস করতে গেলে তার মানে এই ডিরেকশনে আমরা ইউনিট ভেক্টর ওই যে এন ক্যাপ লেখা হয়েছে সেটা লিখতে হবে, দিস এন ক্যাপ শোস ইটস ডিরেকশন, ইট ইজ আ নিউ ভেক্টর হুইচ ইজ দ্য প্রোডাক্ট অফ দিস এ এন্ড বি। These are the three primary axes, x-axis, y-axis, z-axis, all these are positive directions axis,
প্রাইমারি অ্যাক্সিস গুলোতে যে ইউনিট ভেক্টর গুলো অ্যাক্ট করে সেগুলোকে ইউজুয়ালি আমরা এই সিম্বল দিয়ে ডিনোট করি, ট্র্যাডিশনালি বলতে পারিস। অ্যান্ড দিস ইউনিট ভেক্টরস আই জে কে আর কল্ড অর্থোগোনাল ভেক্টরস, মাইন্ড ইট, অর্থোগোনাল ভেক্টরস। So if we now consider the negative part of those axes, suppose this is negative y, this is negative x, this is negative z. Amra যখন স্ক্রিউটাকে দেখিয়েছিলাম, আমরা এইভাবে একটা স্ক্রিউকে এরকম ভাবে ঘুরিয়েছিলাম, এরকম ভাবে ঘোরালে কি হচ্ছে, স্ক্রিউটা আপওয়ার্ডস মুভ করছে। এবার যদি আমরা অপোজিট ডিরেকশনে ঘোরাই, অপোজিট ডিরেকশনে ঘোরালে কি হবে, টপ অব দ্য স্ক্রিউ কি হচ্ছে, ডাউনওয়ার্ডস মুভ করছে, ডাউনওয়ার্ডস। আমরা যখন স্ক্রিউকে খুলে বার করে আনি তখন আমাদের অপোজিট ডিরেকশনে ঘোরাতে হয়, ওটা খুলে বেরিয়ে আসে, তাহলে ওর ব্যাকওয়ার্ডস মুভমেন্ট হচ্ছে। তাহলে এইটা যদি ও ইনিশিয়ালি পজিটিভ জেড ডিরেকশনে যেত যখন আমরা এইভাবে ঘোরাচ্ছিলাম, তাহলে আমরা যদি অপোজিট ডিরেকশনে ঘোরাই তখন মাইনাস জেড হবে। তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি, আমরা প্রথমে লিখেছিলাম এ ক্রস বি, সেটাকে যদি আমরা আলাদা করে বি ভেক্টর লিখি, এবং তখন আমরা কি বলেছিলাম না, এই যে প্লেনটা আছে এই প্লেনে দিস ইজ এ, দিস ইজ বি, দিস ইজ এ, দিস ইজ বি, এ বি এর দিকে মুখ করছে। এবার যদি বলি বি এর দিকে মুখ করছে, কারণ আমরা তো অপোজিট ডিরেকশনে স্ক্রিউটাকে ঘোরাচ্ছি, এই বি আছে, এই এ আছে, এবার যদি বিটা এর দিকে ঘুরে আসে, এইদিকে ঘুরে আসে, অ্যারোটা যদি এদিকে হয় তাহলে কি হবে, এটা এইভাবে ঘুরছে, এইভাবে ঘোরা মানে স্ক্রিউ কোন দিকে নেমে আসবে, নিচের দিকে নেমে আসবে, আগে উপরের দিকে উঠছিল, তাহলে এখন মাইনাস জেড এর দিকে যাবে। তাহলে আগে যদি ওটা আমরা প্লাস পি লিখি, তাহলে এখন বি ক্রস এ লিখলে দ্যাট উইল বি মাইনাস পি ভেক্টর। আর একটা কথা, যেটা ঘুরবে সেটার নেম আগে লিখতে হবে, যার দিকে ঘুরবে সেটার নেম পরে লিখতে হবে। ইট মিন্স বি রোটেটস টুয়ার্ডস এ, এ রোটেটস টুয়ার্ডস বি। আমরা এবার অর্থোগোনাল ভেক্টরস গুলো ডট প্রোডাক্ট ক্রস প্রোডাক্ট এদের ভ্যালু কি হয় সেটা জানব। আই ডট আই সব ক্যাপ লিখতে হবে, বিকজ দোজ আর ইউনিট ভেক্টরস। জে ক্রস আমি আগে এটার কথা চিন্তা করি, আমরা স্কেলার প্রোডাক্টটা কি দেখেছিলাম আগে এখানে লিখে নেওয়া হোক, এ ডট বি ইজ ইকুয়াল টু কি ছিল, এ বি কস থিটা, থিটা কি ছিল, এই প্লেনেতেই থাকবে দুটো ভেক্টর এবং তারা যে অ্যাঙ্গেলে অ্যাক্ট করছে দ্যাট ইজ থিটা, তার কসটা ছিল। তো আই আই দুটোই যদি আই হয় তার মানে ওরা সেম প্লেনে আছে, সেম ডিরেকশনে আছে, এটা আই আর একটা আই, সো দে আর কোলিনিয়ার অ্যান্ড ডিরেক্টেড ইন দ্য সেম ওয়ে। দ্যাট মিন্স এদের মাঝখানের অ্যাঙ্গেল কত হবে, জিরো ডিগ্রি। তো ওখানে রেজাল্ট কি হবে, ইচ ওয়ান এর ভ্যালু, আই ইজ ইউনিক ভেক্টর সো ইটস ভ্যালু ইজ ওয়ান, এর ভ্যালু ওয়ান ইন্টু কোসাইন অফ এদের মাঝখানের অ্যাঙ্গেল কত, জিরো ডিগ্রি, সো কস জিরো দ্যাট ইজ ওয়ান। তার মানে সেম টাইপের যদি অর্থোগোনাল ভেক্টর গুলোর মধ্যে ডট প্রোডাক্ট করা হয় তাদের রেজাল্ট ওয়ান আসবে। বাট ইফ উই
multiply different types of orthogonal vectors তখন কি হবে সেম ওয়েতে এদের ম্যাগনিটিউড গুলো প্রথমে লিখব তারপর cos দেব তারপর এদের মাঝখানের অ্যাঙ্গেল নাও দিস ইজ I and this is J. আমরা যদি তিনটে ফিঙ্গার দিয়ে দেখাই এটা একটা ভেক্টর এইভাবে এইভাবে যেভাবে খুশি দেখানো যেতে পারে এটা একটা ভেক্টর এটা একটা ভেক্টর এটা একটা ভেক্টর নাও দিস থ্রি ফিঙ্গার্স আর প্লেসড মিউচুয়ালি পারপেন্ডিকুলার তিনটে তিনজনের সঙ্গে পারপেন্ডিকুলার আছে এটা এর সঙ্গে 90 এইটা এর সঙ্গে 90 তে আছে এটা এর সঙ্গে 90 তে আছে তাহলে প্রত্যেকটা প্রত্যেকের সঙ্গে 90 তে আছে তাহলে আই আর জে এর মাঝখানের অ্যাঙ্গেল 90 দিস ইজ আই দিস ইজ জে দ্য cos 90 দ্যাট মিনস জে সো ডিফারেন্ট টাইপের অর্থগোনাল ভেক্টরের স্কেলার প্রোডাক্ট বা ডট প্রোডাক্টের ভ্যালু হবে জিরো ডিফারেন্ট টাইপস এর গুলো জিরো হবে আর সেম টাইপস এর গুলো ওয়ান হবে ডট প্রোডাক্ট স্কেলার প্রোডাক্ট হবে এই ভ্যালুগুলো এবার আমরা যদি সেম টাইপের অর্থগোনাল গুলোর ক্রস প্রোডাক্ট করি তার ভ্যালু কি হবে এবার ভ্যালু যদি আমি লিখতে চাই তাহলে আমরা এর আগে একদম ইনিশিয়াল স্টেজে আমরা জেনেছিলাম যে কোন ভেক্টরের যে ম্যাগনিচিউড পার্ট থাকে সেই ম্যাগনিচিউড পার্টটাকে আমরা দুভাবে এক্সপ্রেস করতে পারি ইদার ইউ ক্যান অমিট দ্য অ্যারো সাইন অর ইউ ক্যান রাইট দ্য হোল ভেক্টর উইদিন মডিউলাস সাইন সো আমরা এখানে মডিউলাস দিচ্ছি কারণ এর ভ্যালু বার করছি আমরা তো ক্রস প্রোডাক্টের ভ্যালু কি হবে ক্রস প্রোডাক্টের ভ্যালু এ বি সাইন থিটা তো এর ভ্যালু কি হবে আই আর আই এর দ্যাট মিন্স ইচ ওয়ান এর ম্যাগনিচিউড লিখবো এর ম্যাগনিচিউড ওয়ান এর ম্যাগনিচিউড ওয়ান ইন্টু সাইন আই আই দ্যাট মিন্স জিরো ডিগ্রি That is zero. So, the cross product, the value of cross product of same type of orthogonal vectors is zero. Now, the most Classic part is the cross product of different types of orthogonal vectors. Suppose I cross J. This is I. This is J. I cross J. আমরা আগে বলেছি যে যেটা ঘুরবে সেটার নাম আগে থাকবে যেটার দিকে ঘুরবে সেটার নাম পরে থাকবে তাহলে আই ঘুরছে জে এর দিকে লাইক দিস দ্যাট স্ক্রু দ্যাট ডেমনস্ট্রেশন এইভাবে ঘুরছে এইভাবে যদি ঘুরে তো স্ক্রু কোন দিকে যাচ্ছিল আপওয়ার্ড যাচ্ছিল তার মানে রেজাল্ট কি দাঁড়াবে দিস ওয়ান দ্য রেজাল্ট ইজ কে ভেক্টর নাও ইফ ইউ টার্ন দ্য স্ক্রু ড্রাইভার ইন অপোজিট ইন রিভার্স ওয়ে দ্যাট মিন্স ইফ J rotates towards I like this, then the screw moves downwards. খুলে ফেলছি যখন আমরা স্ক্রুটাকে এইভাবে খুলে ফেলছি স্ক্রুটা নেমে আসছে নিচের দিকে খুলে খুলে দ্যাট মিন্স J যখন I এর দিকে মুভ করবে তখন খুলে আসছে তার মানে ডাউনওয়ার্ডস ডিরেকশন দ্যাট মিন্স নেগেটিভ Z মিন্স মাইনাস K Similarly, when I cross K, I, this one is I, cross K, that means I K dike ghurche.
তো আই যদি কে এর দিকে ঘোরে, আমরা যদি ব্যাপারটাকে এরকম দেখাই, এইরকম দেখাই, এইটা এই দিকে ঘুরছে, এইভাবে এইভাবে ঘুরছে, তার মানে এইটা আইটা ওই দিকে যাচ্ছে, এই আই এই জে, তো আই সরি কে, আই কে এর দিকে যাচ্ছে, এইরকম এরকম যদি যায়, এইরকম যদি যায়, তা স্ক্রুয়ের টপটা কি হচ্ছে, স্ক্রুয়ের টপ এদিকে চলে আসছে, দ্যাট মিন্স মাইনাস, এটা কি ছিল, জে, মাইনাস জে, অ্যান্ড কে ক্রস আই, তাহলে শুধু জে। সিমিলারলি জে ক্রস কে, দ্যাট ইজ আই, অ্যান্ড কে ক্রস জে, দ্যাট ইজ মাইনাস আই। তো আমরা কনসেপ্ট তো বুঝলাম, এবারে আমাদের যদি কোনো পজিশন ভেক্টর দেয়, তাহলে এই প্যাটার্নকে যদি পজিশন ভেক্টর দিয়ে মাল্টিপ্লাই করতে দেয়, আমি একটা এক্সাম্পল যদি দিই এখানে, আমাকে সেভেন আই ক্যাপ প্লাস থ্রি জে ক্যাপ মাইনাস কে ক্যাপ, এটার সঙ্গে ডট প্রোডাক্ট দিয়ে আই ক্যাপ মাইনাস জে ক্যাপ প্লাস টু কে ক্যাপ মাল্টিপ্লাই করতে দিল। তো আমরা সেই ছোটবেলাটার মতন যদি আমরা এটা করি যে এটা দিয়ে তিনটেকে করবো, এটা দিয়ে তিনটেকে, এটাকে দিয়ে তিনটেকে, এটাকে দিয়ে তিনটেকে যখন করব, তখন আমরা জানি যে ডিফারেন্ট টাইপের যে অর্থোগোনাল ভেক্টরসগুলো আছে তাদের ডট প্রোডাক্টের ভ্যালু জিরো হয়, আর সেম টাইপের গুলো ওয়ান হয়। তার মানে এটার সঙ্গে শুধু এটার রেজাল্টই পাবো, বাকি দুটো জিরো, এটার সঙ্গে শুধু এটার রেজাল্ট পাবো, এই দুটো জিরো, এটার সঙ্গে শুধু এটার রেজাল্ট পাবো, এই দুটো জিরো, দ্যাট মিন্স আনসার হবে সেভেন আই, আই তো ওয়ান হয়ে যাচ্ছে, প্লাস মাইনাস, প্লাস মাইনাস এ মাইনাস, এইটার সঙ্গে শুধু রেজাল্ট পাবো, এটার সঙ্গে শুধু রেজাল্ট পাবো, দ্যাট মিন্স টু। দিস ইজ দ্য ভ্যালু অফ স্কেলার প্রোডাক্ট। এবার এটাকেই যদি ক্রস প্রোডাক্ট করতে দেয়, এবার আমরা বেসিক্যালি ওই রকম ভাবে যখন করেছিলাম, আমরা যদি একটা সার্কুলার ওয়েতে ভাবি, দিস ইজ আই ক্যাপ, দিস ইজ জে ক্যাপ, অ্যান্ড দিস ইজ কে ক্যাপ, তো আই জে এর দিকে ঘুরলে রেজাল্ট কে হবে, জে কে এর দিকে ঘুরলে রেজাল্ট আই হবে, কে আই এর দিকে ঘুরলে রেজাল্ট জে হবে। তাহলে আমরা যদি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরি, তাহলে সব রেজাল্ট পজিটিভ আসবে, কিন্তু যদি অপোজিট ডিরেকশন, মানে জে আই এর দিকে ঘুরে, এখানে দেখ জে আই এর দিকে কোথায় ঘুরেছে, দিস ওয়ান, জে আই এর দিকে যখন ঘুরেছে তখন মাইনাস কে হয়েছে, জে আই এর দিকে ঘুরেছে মাইনাস কে। সিমিলারলি আই, আই যদি কে যদি আই এর দিকে ঘুরে, কে না, আই যদি কে এর দিকে ঘুরে, আই কে এর দিকে ঘুরলে রেজাল্ট কি হবে, মাইনাস জে হবে, আই কে এর দিকে ঘুরলে মাইনাস জে, দ্যাট মিন্স যদি আমরা ক্লক ওয়াইজ ঘুরি, অল দ্য প্রোডাক্টস আর নেগেটিভ। কিন্তু আমাকে যদি এরকম ধরনের একটা বড় মাল্টিপ্লিকেশন করতে দেয়, তাহলে ইট ইজ ভেরি মাচ ডিফিকাল্ট টু ম্যানেজ ইট ইন স্মলার টাইম। আই জে এর সঙ্গে হবে কি হবে কি হবে, আমায় ভাবতে ভাবতে আই জে না জে আই, এরকম ভাবে ইট মেক্স আস পাজল সামটাইমস, অফ কনফিউশন তৈরি হতে পারে। সো দেয়ার ইজ আ বেটার ওয়ে, হোয়াট ইজ দ্যাট বেটার ওয়েটা হচ্ছে, আমরা তোর ক্লাস টুয়েলভে ম্যাথামেটিক্সে ডিটারমিনেন্ট করবি, ডিটারমিনেন্ট, দিস ইজ আ কাইন্ড অফ অ্যারেঞ্জমেন্ট অফ সার্টেন নাম্বার অফ এলিমেন্টস হুইচ আর অ্যারেঞ্জ ইন সার্টেন rows and certain columns within two vertical bars, je gulo theke eder value gulo ke bar kora jay, to amra shei bhabe arrange korbo eke, prothome ki likhbo, top je row ta thakbe shekhane I cap likhbo, J cap likhbo, K cap likhbo, ar tar pore second row te eder coefficient, first je
ভেক্টর দেওয়া আছে তার কোএফিসিয়েন্টস গুলো লিখবো অ্যালং উইথ দেয়ার সাইনস, দ্যাট মিন সেভেন থ্রি মাইনাস ওয়ান, আর থার্ড রোতে সেকেন্ড ভেক্টরের কোএফিসিয়েন্টস গুলো লিখবো, দ্যাট ইজ ওয়ান মাইনাস ওয়ান টু, হয়ে গেল। এর রেজাল্ট কিভাবে লিখবো, আইটা প্রথমে লিখবো ব্র্যাকেট দেবো, এবার আই যে রোতে আছে সেটা বাদ দিয়ে দেবো, যে কলামে আছে সেটা বাদ দিয়ে দেবো, তাহলে পড়ে থাকছে কোনটা, এটা বাদ গেল এটা বাদ গেল, তাহলে এই স্কোয়ারটা পড়ে থাকছে, এই স্কোয়ারে প্রথমে এই দিকে মাল্টিপ্লাই করতে হবে, কত হবে থ্রি টু যা সিক্স, তারপর এদিকের মাল্টিপ্লিকেশন হবে, কত হবে মাইনাস মাইনাস এ প্লাস ওয়ান, সেই প্রোডাক্টটাকে ফার্স্ট প্রোডাক্ট থেকে সাবট্রাক্ট করতে হবে। ওকে, নেক্সট হচ্ছে এখানে প্লাস মাইনাস প্লাস মাইনাস প্লাস মাইনাস প্লাস মাইনাস প্লাস, এইভাবে একটা সাইনের রুল থাকে, মানে তুমি যদি এটাকে ধরো প্লাস লিখবে, এটা ধরলে মাইনাস হবে, এটা ধরলে প্লাস হবে, তাহলে যখন জে ধরবো তখন এখানে একটা মাইনাস আসবে, মাইনাস জে, আবার ব্র্যাকেট দেব, এটা যে রোতে আছে বাদ গেল, এটা যে কলামে আছে সেটাও বাদ গেল, এই কলাম বাদ গেল, এই রো বাদ গেল, তাহলে পড়ে থাকলো কোনটা, দিস ওয়ান দিস ওয়ান দিস ওয়ান এন্ড দিস ওয়ান, আবার ওই একইভাবে মাল্টিপ্লাই করবো, সেভেন টু যা ফর্টিন, এটার প্রোডাক্ট কি হবে মাইনাস ওয়ান, সেই মাইনাস ওয়ানটাকে ফার্স্ট প্রোডাক্ট থেকে সাবট্রাক্ট করতে হবে, তাহলে মাইনাস মাইনাস এ প্লাস ওয়ান হবে। নেক্সট হচ্ছে কে ধরবো, কে সময়তে সাইনটা হচ্ছে পজিটিভ, কে সময় সাইনটা হলো পজিটিভ, দ্যাট মিনস প্লাস কে, ব্র্যাকেট দেবো, দেন কে যে রোতে আছে বাদ গেল, কে যে কলামে আছে বাদ গেল, তাহলে পড়ে থাকলো কারা, এই স্মল স্কোয়ারটা পড়ে থাকলো, মাল্টিপ্লাই করবো মাইনাস সেভেন মাইনাস সেভেন, এটার প্রোডাক্ট থ্রি, ওটাকে আগের প্রোডাক্ট থেকে সাবট্রাক্ট করবো, তো মাইনাস থ্রি, দ্যাট মিন্স আলটিমেটলি এলো কি ফাইভ আই প্লাস মাইনাস ফিফটিন জে মাইনাস টেন কে, অ্যাজ ইজি অ্যাজ দ্যাট। এটাকে ওইভাবে আলাদা আলাদা করে ভেবে কোন ডিরেকশনে যাবে, কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ হবে সেটা করতে গেলে দ্যাট উইল বি মাচ ডিফিকাল্ট।